বহুল প্রচলিত গান তো সেই বাবুল সুপ্রিয় মাত্র কয়েক মাস আগে ঠিক বালিগঞ্জের সঙ্গে সামঞ্জস্য রেখে টালিগঞ্জ সেখানে কয়েকদিন আগে উনি ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে আবার কোনো লজ্জা করলো না যে তৃণমূলকে গালাগালি দিলেন কিছুদিন আগে আবার সেই তৃণমূলের হয়ে ভোট ভিক্ষা করবেন তো এগুলো না দলবুদ্ধি বলে জামা পাল্টানোই বলে আমি আমার বক্তব্য 100% আমি টিকে রয়েছি আর ইতিহাসটাও জানি মোটামুটি ভালো করে জানি আর অঙ্কে 100% হয় উনি বোধ হয় পাননি 100% মার্কস ওটাও কিন্তু 100% হয় সেটা উনি জানেন না সেটা আমি কি বলবো আমার মনে হয় কিছু লজ্জা পাবে বাবুল সুপ্রিয় এখানেও রঙ্গলে যে গত বছর দোলে তিনি দল বদলানোর আগে তিনি বসন্ত উৎসবে মেতেছিলেন বাচ্চাদের রং খেলেছিলেন আর আজকে তিনি সবে বরাতের উৎসবে যোগদান করেছেন এখানেও মানে কি বলবো দোলের দিন দলের বদলে আমার মনে হয় গিটিকেও লজ্জা দেবে ভারতীয় জনতা পার্টির কাছে ওই পাক সার্কাস ট্যাংরা তোপসা এগুলো নয় পাক সার্কাসের মানুষও পশ্চিমবঙ্গবাসী তারাও ভারতবাসী পাক সার্কাসের মানুষও বালিগঞ্জ বিধানসভার মধ্যে পড়েন তারা আমার কাছে ভোটার ঠিক যেমন বালিগঞ্জের অন্যান্য পদের যারা রয়েছে তারাও আমাদের কাছে ভোটার আমরা এই ভাব বিভেদে রাজনীতি করি না আমার কাছে প্রত্যেক আমি প্রত্যেকের কাছে যাব এই যেটা বললাম উন্নয়নের বার্তা নিয়ে যাব তাদের পাশে থাকবো আর একটা জিনিস আমাকে আবার না বললেই নয় আমার শেকড়টা কলকাতা বলা ভালো দক্ষিণ কলকাতা আমার তো বোম্বেতে কোনো শেকড় টেকড় নেই তো আমি তো এখানেই থাকবো এখান থেকে যাবো না তো বালিগঞ্জের মানুষের পাশে থাকবো তাদের সুখে দুঃখে সবসময় থাকবো এটুকু কথা প্রতিটা মানুষের কাছে যাবো যেটা আরেক সংখ্যালঘু জিজ্ঞেস করলেন যে ওখানে যারা সংখ্যালঘু রয়েছে আমার কাছে সংখ্যালঘু সংখ্যালঘু প্রতিটা মানুষ আমরা আমাদের বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোটার প্রতিটা মানুষের কাছে আমরা আমাদের যে বার্তা আমাদের যে আদর্শ আমরা যে স্বপ্ন দেখছি একটা উন্নততর পশ্চিমবঙ্গ এবং উন্নততর বালিগঞ্জ বিধানসভা যেখানে বহু বস্তি রয়েছে মানুষের মাথার উপর পাকা ছাদের তাদের কাছে আমি সেই প্রতিশ্রুতি নিয়ে যাব পরিশ্রুত পানীয় জল এবং নিকাশি ব্যবস্থা খারাপ সেখানে আমরা শুধুমাত্র ওই রাস্তা গিনিকের রাস্তাঘাটের অবস্থাও খারাপ তো আমরা গিনিকে ভোট করি না আমরা যাব মানুষের জন্য কাজ করার এই দাবিটা নিয়ে তো কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু সেটা আমরা দেখবো